নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজ আমি চিকেনের একটা রেসিপি বানাবো, মুগলাই চিকেন। এটা একেবারে এক নতুন পদ্ধতিতে করছি। অনেকটা চিকেন চাপের মতো দেখতে হলেও চিকেন চাপ কিন্তু নয়। এটা প্রথমে আমি মিক্সিতে দুটো বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন, চারমগজ, নুন, চিনি, টক দই, একটা বড় এলাচ, জায়ফল, জয়ত্রী অল্প অল্প করে, এবং দু তিনটে গোলমরিচ দিয়ে দেব। একসঙ্গে মিক্সিতে আমি সমস্ত কিছু পেস্ট করে নেব। এখানে বলি, গোলমরিচটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, বেশি দিলে ঝাল হয়ে যেতে পারে। এরই সঙ্গে আমি ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে কড়াতে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলের মধ্যে একটা বড় এলাচ, গোটা গরম মশলা, একটা পেঁয়াজ কুচো করে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলে। 1 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। এবার এখানে আমি প্রায় 700 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটা পেঁয়াজের সঙ্গে খানিকক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম মশলার, সমস্ত মশলা দিয়ে সেই মশলাটা কিন্তু আমরা এবার চিকেনের মধ্যে ঢেলে দেব। এর মধ্যে যেহেতু টক দই মেশানো আছে, তাই চিকেন থেকে কিন্তু জল ছাড়বে খানিকটা। আলাদা করে প্রথমে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ঢেকে দেব কড়াটা। দেখুন, বেশ খানিকক্ষণ বাদে যখন কড়া খুললাম, আমি প্রায় 15 মিনিট রেখে দিয়েছি চিকেনটা। দেখুন কতটা জল ছেড়েছে। এরপরও যদি আপনাদের মনে হয় জলের পরিমাণটা বাড়াবেন, তাহলে জল মেশাতে পারেন। আমাদের চিকেন কিন্তু তৈরি হয়ে গেছে, এখানে সিদ্ধও হয়ে গেছে, সুন্দর একটু গ্রেভিও হয়েছে গাঢ় গাঢ়। আমি গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছি। খুব সহজে, খুব তাড়াতাড়ি এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এটি রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। এখানে আমি সার্ভ করছি বিরিয়ানির সঙ্গে। চিকেন বিরিয়ানি আমি বানিয়েছি, তার সঙ্গে চিকেন মুগলাই কষাটা আমি সার্ভ করছি। আমার সমস্ত রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।